কান্না করে অ্যাকশন করে দিচ্ছে। নাকের ফোঁটা বেরিয়ে গেছে, নাকের ফোঁটা সব বেরিয়ে গেল, তাও হাঁচি হচ্ছে না। যাটা দেখো চলে বলেন কি হাই গাইস, ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল। আবার একটা নিউ চ্যালেঞ্জিং ভিডিও নিয়ে চলে আসলাম। এই ভিডিওটা করার জন্য আমাকে একজন রিকোয়েস্ট করেছিল, তার নাম হচ্ছে রূপেশ যাদব। তো আমি এই ওপরে দিয়ে দিচ্ছি। সে বলেছিল দিদি স্নিজিং চ্যালেঞ্জ প্লিজ। তো আমি স্নিজিং চ্যালেঞ্জ নিয়ে মানে হাঁচির চ্যালেঞ্জ নিয়ে চলে আসলাম আজকে। সে মেনশন করে দেয়নি মাকে নিয়ে করতে হবে না করতে হবে না। তো আমি ভাবলাম আমি কেন একা একা হেঁচে হেঁচে মরবো। তো আমি ভাবলাম চলো আমার মাকেও নিয়ে নিই। এর জন্য মা আর আমি আজকে চ্যালেঞ্জটা করছি। তো এর জন্য আমি নিয়েছি নোমাল আর ইয়ারবার। এইটা দিয়ে নাকটা খোঁচাতে হবে, বলেন কি, আর এই নোমালটা দিয়ে মুছতে হবে। আচ্ছা, আর যদি এটা দিয়ে না মুছি তাহলে যত নাকের পোটা আছে সব তোমাদের গায়ের মধ্যে ফেলে দেবো। তো এর জন্য নোয়ালটা মোস্ট ইম্পর্টেন্ট। তো চলো চ্যালেঞ্জটা শুরু করা যাক। গাইজ এবার চ্যালেঞ্জটা শুরু করছি। শুরু করো। তিনটে হয়ে গেছে আমার। So guys, পাঁচটা হয়ে গেছে। আমার মা এখন একটা হাঁচি দিতে পারিনি, কান্না করে অ্যাকশন করে দিচ্ছে। নাকের ফোঁটা বেরিয়ে গেছে, নাকের ফোঁটা সব বেরিয়ে গেল, তাও হাঁচি হচ্ছে না। ঠান্ডা না লাগলে হাঁচি হয় না, ঠান্ডা যখন লাগবে তখন আসবে হাঁচি। সো গাইস, মা বলছে যখন মায়ের ঠান্ডা লাগবে তখন মায়ের হাঁচিটা দেবে। তো তখন বলছিল যে চল তখনই চ্যালেঞ্জটা করবো। আমি বলছি না, এরকম হয় না, তো তাড়াতাড়ি করতে হবে চ্যালেঞ্জটা যেহেতু আমাকে দিয়েছে। আচ্ছা, তুই তো দিতে হবে। ছটা হয়ে গেছে। তোমার তিনটে হয়েছে, আমার সাতটা হয়েছে। গাইজ আমার 9খানা হাঁচি হয়ে গেছে। তো 9টা হলো না 8টা হলো মনে পড়ছে না, তো মনে হয় 9টাই হয়ে গেছে।
তো তোমার কটা হচ্ছে? 3টে। তুমি প্রতিদিন আমাকে চ্যালেঞ্জে হারাও, আজকে তুমি হারো। ও বাবা, এই জন্যই মাল তুমি এসছো বলেন কি? আমার সঙ্গে। আমি বললাম আমার হাতি দিই হোক, রান্নার সময় ভালো হবে। 10টা হয়ে গেছে। তোমার কটা? 4টে। তো গাইজ আর বেশি করবো না, তো 12টা অবধি লাস্ট। তো দেখি ফার্স্ট হতে পারি কিনা। তো গলার মধ্যে ব্যথা করছে, হাঁটতে দিতে। হচ্ছেই তো। বলেন কি? ঝোট ঝোট। গাইজ আমার 11টা হয়েছে, মার 4টে হয়েছে, তো আর একটাই করব। তো আর বেশিক্ষণ করতে পারবো না, ভীষণই কষ্ট হচ্ছে। দেখো চোখ মুখ দিয়ে পুরো জল টল বেরিয়ে একটার গলার মধ্যে পুরো ব্যথা করছে। করছি কোথায়? বাচ্চাটা দিতে শুধু সুসুরি তো হচ্ছে। নাকের মধ্যে ফুল চুরি ঘুরাচ্ছে মনে হয়। রাউন্ডে আমি ফার্স্ট হয়েছি আর মা হেরে গেছে। বলেন কি? এই প্রথমবারই মনে হয় মাকে আমি হারাতে পেরেছি। শাবাশ বেটা। তো গাইস ভিডিওটি কেমন লেগেছে কমেন্ট করে জানাও, আর ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো। তো ভিডিওটি আজকের মতো আমি এখানেই শেষ করছি। আর ভালো লাগলে কি করবে, লাইক কমেন্ট শেয়ার। চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেল অন করে দেবে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আর নেক্সট ভিডিওতেও একটা চ্যালেঞ্জিং ভিডিও আসছে, তো তার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো।